হেয়ার কালারের পরে চুলটা কিভাবে এখনো এত সুন্দরভাবে থাকছে, কোনো রাফ হচ্ছে না, কিভাবে এত নাইস ওয়াইজ থাকছে, যাদের অনেক অনেক কোয়ারিজ ছিল আমার হেয়ার কেয়ার রুটিন নিয়ে। সো দিস ভিডিও ইজ ফর ইউ। হে গাইস, হোপ ইউ অল আর ডুইং গুড। অ্যাজ ক্যান সি আমার হেয়ার কেয়ার না করতে করতে চুলটা একদমই রাফ হয়ে যাচ্ছিল অ্যান্ড একদমই রুক্ষ হয়ে চুলগুলো কেমন জানি হয়ে যাচ্ছিল। তো অনেকদিন আগেই আমি একটা পিআর পেয়েছিলাম নেচার কেয়ার থেকে, তো আমি ভাবলাম একটা অনেস্ট অপিনিয়ন শেয়ার করি। দে সেন্ডেড মি আ কম্বো, যেখানে আমার একটা হেয়ার অয়েল, ক্যাস্টর অয়েল অ্যান্ড হেয়ার প্যাক থাকছে। হেয়ার প্যাকটি আমি আমার পরিমাপ মতো পুরো চুলে দেওয়ার জন্য নিয়ে নিচ্ছিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন ইউজ করতে পারবেন। অ্যান্ড আমি যেহেতু এটা অনেকদিন ধরে ইউজ করছিলাম, যাতে আপনাদের সাথে একটা অনেস্ট অপিনিয়ন শেয়ার করতে পারি, সাথে আমি এখানে একটু অয়েলটা নিয়ে নিলাম অ্যান্ড দেন ক্যাস্টর অয়েলটা নিয়ে একদম ভালো মতন প্রপারলি মিক্স করে নিব। হেয়ার প্যাক মিক্সিং এর টাইমে কিন্তু খেয়াল রাখতে হবে এটা যেন প্রপারলি মিক্স করা হয়, সো দ্যাট এটা কিন্তু ভালো ওয়ার্ক করবে। অ্যান্ড আফটার দ্যাট আমি ফুল হেয়ারে ভালো করে এটা সেকশন করে মাসাজ করে লাগিয়ে নিয়েছিলাম। অ্যান্ড পুরো হেয়ারে লাগানোর পর আমি হাফ অ্যান আওয়ার ওয়েট করে আমার হেয়ারটাকে ওয়াশ করে নিচ্ছি। অ্যান্ড সি দ্য রেজাল্ট। আমার হেয়ারটা এত বেশি সফট অ্যান্ড নাইস হয়ে গিয়েছিল। অ্যান্ড এটা আসলে আমি অনেকদিন ধরেই ট্রাই করছিলাম যে লাইক ডাজ ইট রিয়েলি ওয়ার্ক অর নট। অ্যান্ড ইয়া, মেক শিওর আপনারা কিন্তু এখনই নেচার কেয়ার পেজ থেকে এটা পারচেস করে নিয়েছেন, বিকজ তাদের সবগুলো প্রোডাক্টস কিন্তু একদম ন্যাচারাল উপাদান দিয়ে মেক করা হয়। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আই এম লেট ফর মাই টুডেস ক্লাস, সো বাই বাই।